হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি আছি বাদাস অ্যান্ড ইলেকট্রনিক্সে। ঈদ পরবর্তী সময়ে আপনাদের ডিপ ফ্রিজ অবশ্যই লাগে, তেমন আমাদের শোরুমে ওয়ালটনের ডিপ ফ্রিজ সবগুলো অ্যাভেলেবেল আছে বর্তমানে। আপনারা যেন ভালো একটা ডিসকাউন্টে ডিপ ফ্রিজগুলো ক্রয় করতে পারেন, সেই রিভিউটা আজকে আমি দিব। ওয়ালটনের ডিপ ফ্রিজের উপরে থাকবে আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট, যেটা আমি ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে বলবো। আমাদের স্ক্রিনে আপনারা দেখেন। আমাদের কাছ থেকে সবগুলো মডেল আপনারা অ্যাভেলেবেল পাবেন, এবং আমাদের শোরুমে এসেও আপনারা ভিজিট করতে পারবেন এবং ডিপ ফ্রিজ দেখতে পারবেন, অথবা অনলাইনে আমাদের ভিডিওর মাধ্যমে দেখেও সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, এবং আমাদের কাছ থেকে এবং বাদাস ইলেকট্রনিক্সের কাছ থেকে যদি আপনারা ডিপ ফ্রিজ সংগ্রহ করেন, তাহলে সবার জন্য থাকছে 25% ডিসকাউন্ট। 25% ডিসকাউন্ট কোনো শোরুম দিতে পারবে না, একমাত্র বাদাস ইলেকট্রনিক্স কাস্টমারের কথা বিবেচনা করে এই ডিসকাউন্ট অফারটা রাখছে। তাই দেরি না করে এখনই বাদাস শোরুমে এসে ভিজিট করুন, অথবা ভিডিওর মাধ্যমে অর্ডার করুন। তো আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বাদাস অ্যান্ড ইলেকট্রনিক্স, 2 মোতালেব টাওয়ার, শনির একটা, যাত্রাবাড়ি, ঢাকা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।